আচ্ছা, হাতে যে ফোনটা আমি নিয়েছি, এই ফোনটার মডেল হলো Realme C35। এটাতে আমরা সাউন্ডের সমস্যা পেয়েছি এবং ধারাবাহিকভাবে এটা সাউন্ড সমস্যা নিয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি বরাবরই তথ্য দেওয়ার কথা বলি। আসলে সার্ভিসিং হওয়া না হওয়া সেটার প্রসেসিং বা বিভিন্ন ইন্সট্রুমেন্টের উপর নির্ভর করবে। আমরা শুধু চেষ্টা করব যে সঠিক ধারণা বা সঠিক গাইড অনুযায়ী কাজ করা। ওকে? তো সেই অনুযায়ী যে কাজটা এখন শুরু করতে যাচ্ছি এটা হলো Realme C35 মডেলের ফোন। আর এটাতে সমস্যা হলো যে ডিসপ্লে লাগাতে কাস্টমার এসছে কিন্তু সমস্যা সমস্ত সেকশন ওকে থাকলেও সাউন্ড হচ্ছে না। তাই এটা ধারাবাহিকভাবে পরিমাপের জন্য প্রথমত এটা ব্যাটারি কানেকশনটা ডিসকানেক্ট করে নিতে হবে। তো এখন হলো যে এইটা যে প্রসেসে আছে এই মাদারবোর্ডে ইনটেক আছে। তাহলে সর্বপ্রথম আমাদের জানতে হবে যে এখানে ২ টা কানেকশন আছে যে ২ টা সাউন্ডের কানেকশন। এই সাউন্ডের কানেকশনে এখানে পরিমাপের জন্য আমরা ডায়োড মোডে জিআর পদ্ধতি ব্যবহার করব। সেই পদ্ধতিতে কেন ব্যবহার করব? যে উপরে যে রেবন আছে রেবনটার নিচে সংযোগ আছে কিনা এবং এখান থেকে কানেক্টরে সঠিকভাবে এই যে মাইকের যে ২ টা লাইন আছে এই ২ টা লাইন পাচ্ছে কিনা। তাহলে এটার জন্য পজিটিভ প্রোবটা যে গ্রাউন্ডে ধরে মাইনাস প্রোবটা দিয়ে পরিমাপ করব। তাহলে এখানে মিসিং বলতে কি এটা একটু চেপে ধরি। এবার ভ্যালু আছে? আছে। পরেরটায়? ভ্যালু আছে। তাহলে এখান থেকে যে সংযোগটা আছে জিআর, সেই জিআরটা আছে। অনেক সময় কি হয় যে এই লজিক বোর্ড সমস্যা হয়, অনেক সময় মাদারবোর্ডের কানেক্টরের প্রবলেম হয়। তাই না? তাহলে এটা আশা করছি উপর থেকে লাইন অ্যাকুরেট আছে আরকি। তাহলে পরবর্তী স্টেপটা কি হবে? পরবর্তী স্টেপ হবে যে এই টিনগুলো তুলে ফেলা। তার আগে আমরা আ থা না, এইটার আগে আমরা দেখব কি যে বর্ণীয় দেখে নেব যে কোন জায়গায় এক্সাক্টলি অডিও আইসিটা আছে। কারণ আপনি সারা বোর্ড খুঁজে বা সব জায়গায় খুঁজে তো আ মানে টিন তোলার কোনো প্রয়োজন নাই। যেটুকুন প্রয়োজন ততটুকুন তুলব। যেহেতু বোর্ড ইনটেক আছে সে হিসাব করে বেশি প্রয়োজন হবে না। তাহলে এটার জন্য আ উম আমরা আগে বর্ণীয় দেখে নিই। বর্ণীয়তে অডিও লাইট আছে ঠিক পাওয়ার আইসির নিচে। এই যে পাওয়ার আইসির নিচে এখানে দেখুন যে এখান থেকে অনেকগুলো সংযোগ আছে। তার ভিতরে প্রাইমারি যে লাইনগুলো সেটা হচ্ছে যে ভিপিএস পাওয়ারটা অডিও আইসিতে যাচ্ছে কিনা এবং অডিও আইসির এই যে পাওয়ার আইসির ইনপুট যেটা অডিও এই যে অডিও এইচপিআর, অডিও এইচপি আর ই ডাবল এফ এই ২ টা লাইন এখানে ভ্যালু আছে কিনা। তাহলে আমরা এটা পরিমাপ করার জন্য সর্বপ্রথম কি করব? ফোনটাকে আবার ব্যাটারি সংযোগ দেব। বুঝাতে পারছি কিনা? যে এই মাদারবোর্ডটা টিনটা উঠিয়ে নেব। নিয়ে আবার ব্যাটারি সংযোগ দিয়ে ফোনটা অন করে ফেলবো। অন করার পরে বা অন না করলেও হবে ভিপিএসটা আসছে কিনা। শুধু ভিপিএসটা আগে দেখতে হবে এবং ভিপিএসটা দেখার পরে এরপরে ফোনটা রান করার পর অডিও আউটপুট ঠিক আছে কিনা। আমরা ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করি। এজন্য টিন উঠাবো। টিন উঠানোর জন্য আপনারা জানেন যে আমি হিট পদ্ধতিটা ব্যবহার করি না। জাস্ট কাটিং প্লাস দিয়েই ট্রাই করি। তা সেই অনুযায়ী আজকেও সেই সেম প্রসেস। কাটিং পদ্ধতিটা এইজন্যই ব্যবহার করি যে হিট দিলে কি হবে কোনো না কোনো সেকশন গলে যেতে পারে বা নষ্ট হতে পারে, সমস্যা হতেই পারে। তাহলে সেই জায়গা থেকে আমি যখন ওইভাবে অ্যা অ্যা যাব না তখন আমার ওই বিষয়টা সেফলি থাকলো। অনেক সময় মাদারবোর্ডের যে আইসি গুলো থাকে এগুলো পেস্টিং থাকে এবং পেস্টিং এর কারণে সমস্যা হয়। টিনটা উঠানোর জন্য খুব আস্তে, আস্তে খেয়াল করতে হবে। যতটুকুন উঠবে ততটুকুন আমরা আ ধরে, ধরে পরের স্টেপে যাব। আচ্ছা এবার এখানে অডিও আইসিটার যে পরিমাপের জন্য হয় ভিপিএস দিয়ে এই ইউএসবি লাগাতে হবে অথবা ব্যাটারি পাওয়ার দিতে হবে। শুধু ব্যাটারি পাওয়ার দিলাম। আমরা জানি কি যে চার্জিং আইসিতে ব্যাটারির ভোল্টেজ যাওয়া মানে সে ভিপিএস অটোমেটিক্যালি তৈরি করে। তাহলে এখানে আমরা ভিপিএস পাবো হিসাব অনুযায়ী। এখন এটা যেহেতু ব্যাটারি কানেকশন দেওয়া আছে এখান থেকে তাহলে ভোল্টেজটা রেখে নিই। ভিপিএস 3.9 তাহলে ভিপিএস যখন ঠিক আছে তাহলে পরের স্টেপটা কি হবে? পরের স্টেপটা হচ্ছে যে আমরা আবারও সেই আ পা মানে বর্ণীয় বের করলাম। বর্ণীয় বের করে এখন
এখান থেকে এখানে সংযোগটা আছে কিনা, অর্থাৎ অডিও আইসি থেকে এই যে কানেক্টর অর্থাৎ বেস নিচে যে বেস কানেকশন যেটা আছে মাদারবোর্ডের, এই বেস কানেকশনে লাইনটা আছে কিনা, এটা কত নম্বর পিনে আছে? 1 2 3 4 5 6 7 8 8 নম্বর, 9 10 9 10 উপরেরটা 9 এবং 10 নম্বর লাইনে আছে। তাহলে এটা আবার পরিমাপ হবে কি ব্যাটারি কানেকশন ছাড়া অনলি জিআর পদ্ধতিতে। 1 2 3 4 5 6 7 8 9 আছে 10 এবং ঠিক এর নিচের এই কর্নারের দুইটা একই। তাহলে জিআর আছে, জিআর থাকা মানে কি আইসির সাথে এই কানেকশন মানে এই মাদার হচ্ছে নিচে যে মাদারবোর্ডের সাব বোর্ডে যে রেবনটা আছে এই রেবনে কানেকশন পেয়ে গেলাম। তাহলে এখন আমাদের করণীয় হবে কি, যেহেতু আইসিতে আমরা ভিপিএস পেয়েছি, তাহলে আমাদের যে এনাবল লাইন ছিল এখানে যে এনাবল লাইনটা ছিল সেটা এনাবলটা আছে কিনা, এনাবলটা কি সে আছে এখানে জাস্ট একটা রেজিস্টারের মাথায় আছে, তাহলে এখানে রেজিস্টারের মাথায় ভ্যালুটা আছে কিনা সেটাও আছে। তাহলেও কিন্তু অডিও বাজছে না, এর কারণ কি এবং কিভাবে এটা ফিক্স করবেন, এই জন্য কি হবে যে আইসিটা তুলে ফেলতে হবে। আইসিটা তোলার পরে আইসির নিচে যে বলগুলো আছে এই বলগুলো একে একে পরিমাপ করব। এখন একটা জিনিস আপনারা নোটিস করেছেন কিনা যে আমি যখন কোনো আইসি উঠাই তখন আইসির যে নোজ পয়েন্ট আছে এই যে নোজ, এই নোজ পয়েন্ট অনুযায়ী এটা মার্ক করে রাখি যেন এই আইসিটা পরবর্তীতে হারিয়ে গেলে হচ্ছে মানে তুলে ফেলার পরে আমার নোজ পয়েন্ট নিয়ে যেন কোনো চিন্তা করা না লাগে। আমি ওইটা দেখি মিলিয়ে নিচ্ছি, আমার তো আর বর্ণীয় দেখা লাগছে না বা খোঁজা লাগছে না। এখানে হিটের পরিমাণটা খেয়াল করুন যে ওই যে 340 70, এটা হলো যে এটা নিজের কাছে যে আমি আইসিটা তুলতে পারবো এই হিটে, মানে হিটের পরিমাণ যদি বেশি হয়ে যায় নিচে কিন্তু সিপিইউ আছে, তখন আবার কিন্তু ফোন ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তোলা কমপ্লিট। এরপরে আগে মাদারবোর্ড একটু ওয়াশ করে নিতে হবে, নয়তো তো থিনার থিনার দিয়ে এখানে এই যে এখানে বলগুলো অ্যাকুরেট আছে কিনা বা কোন কোন পরিস্থিতিতে আছে এটা বোঝার জন্য যেতে হবে কোথায় বিট ম্যাপে। বিট ম্যাপে হলো যে যে হার্ডওয়্যার সলিউশনে যে বলগুলোর কানেকশন দেখানো আছে, অর্থাৎ এখানে কয়টা দেখানো আছে মাত্র হচ্ছে 2 2 4 5 6 6টা লাইন আছে, 6টা লাইন ছাড়াও যে আরো কিছু বল আছে এই বলগুলো সংযোগটা কি কি। ওকে, তাহলে এখানে বলগুলো জুম করলাম, জুম করে দেখেন যে এখানে একটা দুইটা, এই দুটো আছে যে একটা হলো স্পিকার ইনেবল একটা হলো ভিপিএস পাওয়ার। এইটা ছাড়াও দেখেন যে নিচে ভিপিএস পাওয়ার একটা লাইন আছে, এখানে একটা লাইন আছে, আর নিচে এগুলো তো সব আউটপুটের লাইন, এগুলো তার ভ্যালু দেখাবে না। তাহলে এখন এইটা কিন্তু আপনার অ্যানালগ আইসি বলা হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে যে ডিজিটাল আইসি না, যেহেতু এখানে এসডিএ এবং এসসিএল লাইন নাই, এখানে কি আছে জাস্ট এনাবল লাইন আছে। এই যে এনাবল লাইন আছে, এনাবল লাইনটা কোথা থেকে আসছে? ডাইরেক্ট প্রসেসর থেকে আসছে। তাহলে এই এনাবল লাইনে জিআর আছে কিনা এটা আগে খেয়াল করি। আছে, এনাবল আছে। এরপর এখান থেকে এটা হচ্ছে যে ভিপিএস পাওয়ার, এই দুটোই লাইন স্বাভাবিকভাবে থাকবে। তারপরে আমরা আর দুটো লাইন কোথায় দেখলাম যে যে লাইনগুলো ভ্যালু আছে, এই আইসিটা যে লাইনগুলো ভ্যালু আছে প্রথমত সেই লাইনগুলো আমাদের চেক করার প্রয়োজন। হ্যাঁ,
তাহলে এখানে পাশে আরেকটা B2 লাইনটা ভ্যালু আছে, তাহলে এই লাইনটা এটাতেও ভ্যালু আছে, তাহলে সমস্যা কোথায়? না ভ্যালু বেশি তো, দেখুন 727, এখানে ভ্যালু কত দেখাচ্ছে বর্ণীয়তে 658 না, তাহলে হিসাব অনুযায়ী স্বাভাবিকই আছে। তাহলে এই এখন এখানে এখানে দুইটা লাইন আছে, যেটা হলো পাওয়ার আইসি থেকে আসছে, পাওয়ার আইসি থেকে এখানে কি এই রেজিস্টারের মাথায় খুঁজতে হবে কিন্তু, অর্থাৎ এই যে এখানে আর এখানে এটা যেহেতু রেজিস্টার আছে সবগুলোই আর দিয়ে চিহ্ন রাখেছে, কিন্তু এটা আছে ক্যাপাসিটর, এই যে ক্যাপাসিটর সি দেওয়া আছে, তাহলে এটার জন্য মাপলাম কোথায়, এখানে ভ্যালু পালাম। যেহেতু আমরা আইসি তুলে ফেলেছি, এখন এই আইসির সাথে যে যে সেকশনগুলো কানেকশন আছে সেই সেকশনগুলো সংযোগ থাকবে, তাহলে এটাই আছে। তারপরে এপিটে এই পাশেও আছে, তাহলে এখন সংযোগটা যাচ্ছে কি এখানে একটা ক্যাপাসিটর, এখানে একটা ক্যাপাসিটর, এই পর্যন্ত। যেহেতু ক্যাপাসিটর পাস করে কিন্তু এখানে ভোল্টেজ আসবে না, ক্যাপাসিটরে কি হয় যেখানে একটা ফ্রিকোয়েন্সি তৈরি করে। তাহলে এইটাই ভ্যালু পেলাম, এটাও পেলাম, এটা লাইনটা এখান থেকে নিয়ে আসছে এই ক্যাপাসিটরের মাথায় এবং এখান থেকে নিয়ে এসে ক্যাপাসিটর মাথায়। তাহলে নর্মালি এখানে প্রসেসটা কি ছিল, এটা হলো যেটা ইনেবল লাইন, এইটা হলো ভিপিএস লাইন, এনেবল লাইনও প্রয়োজন এবং ভিপিএস লাইনও প্রয়োজন। তাহলে এইখানে তো যদি সিপো থেকে এনেবল না থাকে তাহলে কাজ করবে না, এবারে কিন্তু ভিপিএস না থাকলে কাজ করবে না। তাহলে মোটামুটি সমস্ত সেকশনই কিন্তু স্টেবল আছে, সমস্যা নেই। তাহলে অনেক সময় কি হয় যে ফোন আছাড় খায়, পড়ে যায়, পড়ে যাওয়ার কারণে নিচে যে বলগুলো আছে সঠিকভাবে কানেকশন পায় না। এটার জন্য এখন প্রথম কাজ হবে কি এই আইসিটা আবার লাগানো, আইসিটা লাগাবো, যদি কাজ না করে তাহলে আমরা সরাসরি কি করব, আইসিটাকে চেঞ্জ করব, যেহেতু আমাদের আইসির যে রিকোয়ারমেন্ট ছিল সেই রিকোয়ারমেন্টগুলো আমরা পাচ্ছি। ওকে, এখন এই অবস্থাতে আগে সর্বপ্রথম ঠান্ডা, এবার আসি মাদারবোর্ডটা লাগানোই। এখন এইটার সিস্টেমটা তো আমরা প্রাইমারিতে জানলাম যে এটা এই পদ্ধতিতে আছে, হ্যাঁ। এখন এর আরেকটা বিষয় করা যেতে পারে, যদি এইভাবে সাউন্ডটা না আসে বা সাউন্ডটা কাজ না করে তাহলে আমরা তখন কি করব, একটা ব্লুটুথ হেডফোন কানেকশন দেব, হ্যাঁ। যেহেতু সাউন্ড উৎপন্ন করে কে সিপিইউ, আর সে মাধ্যম নেই কি অ্যামপ্লিফায়ার আইসির, যে অ্যামপ্লিফায়ার আইসিতে কি হয় যে সাউন্ডটাকে দ্বিগুণ করে, সাউন্ডটাকে বৃদ্ধি করে। তাহলে একটু এই পাশে মাইকের লাইনটা লাগাই ফেলি। না এই যে এসছে, না রিয়েলমি কি সাউন্ড হয় নাকি, এই যে সাউন্ড এসছে না, তাহলে আমি দেখি ভেতরে কোনো কিছু প্লে করে দেখি, এখান থেকে যে দেখি
সাউন্ড আসছে। আসছে, ঠিক আছে। জি স্যার। তাহলে মোটামুটি যে সাউন্ডের যে প্রসেস, সেই প্রসেস কিন্তু মোটামুটি আমাদের ক্লিয়ার। আর কোনো প্রশ্ন আছে এই বিষয় নিয়ে? না স্যার। এখন আমি আপনাদেরকে আরেকটু ডিপলি নলেজ দেওয়ার চেষ্টা করি। এটা তো হয়ে গেল, কিন্তু এটা কেন হলো বা কোন প্রসেসে হলো সেটা তো আমরা জানলামই। যদি ধরেন এইভাবে না হতো, ফোনটা আসার খেয়েছে পড়ে গেছে, যার কারণে আমি আবার আইসিটা দ্বিতীয়বার রিপিট করলাম। আপনারা চাইলে এভাবে দেখতে পারেন, তবে এখানে একটা বিষয় এভাবে নিতে পারেন। সামনে ক্যামেরাটা দিই। আচ্ছা, এখন যেটা বোঝাতে চাচ্ছি যে এই কাজটা, হ্যাঁ, এত শর্টকাটে অনেক সময় হয় না, কাজের প্রসেস বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি মনে করেন যে অডিওটা হলো না, তাহলে কি করতাম, অডিও আইসিটা চেঞ্জ করতাম। তবে এর শুরুটা এভাবে করবেন যে মনে করেন যে অডিওর কাজ করবেন, অডিও কাজ করার আগে সর্বপ্রথম ফোনটা ইনটেক থাকা অবস্থায় ফোনটা হাতে নিয়ে চেক করবেন সাউন্ড আছে কিনা। এখানে যদি জিআর থাকে, ভোল্টেজ মোড না, জিআর, জিআর যদি থাকে তাহলে জিআর অবস্থায় জিআর পরিমাপ হলো। জিআর পরিমাপ করার পরে ফোনটা ধরেন অডিও নেই, তাহলে কি করব যে আমরা একটা হেডফোন অথবা ব্লুটুথ স্পিকার নেব, নেওয়ার পর সেটা কানেকশন দেবো এর সাথে। আগে দেওয়ার পর কোনো কিছু সাউন্ড প্লে করে দেখবো যে সাউন্ড সঠিকভাবে আসতেছে কিনা। বুঝা গেছে? জি। যদি সাউন্ড এসে থাকে তাহলে আমরা ধরে নিলাম কি আমাদের প্রসেসর সেকশনটা ওকে আছে, ওকে স্যার। সমস্যা কি অ্যামপ্লিফায়ার অপশনটা প্রবলেম আছে। অ্যামপ্লিফায়ার কিভাবে কাজ করে, অ্যামপ্লিফায়ারের সিস্টেম আছে যে সে হচ্ছে যে সিপিইউ থেকে এনাবল নাই, প্রসেসর থেকে দেখেন যে স্পিকার ইএন লাইন, ইএন লাইন কি করছে, সে এনাবল নিয়ে এই আইসিটাকে কমান্ড করছে যাও তুমি সাউন্ড প্লে করো। কিন্তু এই সাউন্ডটা এই মূলত এই অ্যামপ্লিফায়ারটা কার থেকে সাউন্ডটা নিচ্ছে, কিন্তু একটা প্রসেস আছে, সেইটা কিন্তু আসছে কিন্তু এই পাওয়ার আইসি থেকে। তবে অধিকাংশ সময় আমরা পেয়েছি কি আমরা পাওয়ার আইসি থেকে সমস্যা পাইনি, সমস্যা পাই বেশিরভাগ ইএন লাইন অথবা প্রোটোকল লাইন। ক্লিয়ার? জি। তাহলে এই প্রোটোকল লাইনেই কিন্তু প্রবলেম। ইতিপূর্বে কিছুক্ষণ আগেও একটা কাজ করলাম, যেটা হলো যে প্রোটোকল লাইনের ভোল্টেজ হাই হয়ে গেছিল, মানে হচ্ছে যে হাই ভোল্টিং হয়ে যাওয়ার কারণে মূলত কাজটা হয়নি এইটা। আর অনেক সময় আমরা দেখেছি কি যে দেখুন যে এখানে এই অডিও আইসিটা কাজ করার জন্য এখানে কিন্তু একটা আছে যে মানে বুট ক্যাপ টাইপের থাকে, সেটা হচ্ছে এটার ভিতরে মনে হয় দেয়নি। এই যে এইটা ক্যাপাসিটর, যেটা হলো আমি বোঝাতে চাচ্ছি এটা, এটার ক্যাপাসিটর দেখেন যে টোটালে এটা সংযোগ কিন্তু ভিতরে গেছে, এখান থেকে এখানে গেছে, এটা এখানে রেজিস্টার আছে, সেটা আবার কোথায় নিয়ে গেছে, ঘুরে আবার এই পাশে কোনো একটা ক্যাপাসিটরের সাথে আছে, I2C লাইনের সাথে আসছে। প্রসেস কিন্তু শুধু এখানেই সীমাবদ্ধ না, আরো আরো কিছু জায়গা আছে। কিন্তু আমাদের প্রাইমারি আমরা কি করব যে এই আইসিটা বিশেষ করে আলম ভাইয়ের জন্য বলছি, হ্যাঁ, যে আপনি এত বেশি প্যারা নেবেন না, জাস্ট ফোনটা খুলে আইসিটা উঠিয়ে দেখবেন যে যেই সেকশনে ভ্যালু আছে এই প্রসেসগুলো ঠিক আছে কিনা। ভ্যালু না থাকলে আমরা চেষ্টা করব যে যদি এখানে ভ্যালু না পায় তাহলে লাইনটা কোথা থেকে এসেছে সেই লাইনটা খুঁজে বের করা। ঠিক আছে, এখানে ক্লিক করার পর এখানে যদি ভ্যালু না আসে তাহলে সর্বপ্রথম আপনি দেখবেন কোথায় লাইনটা, এই দিকের এই অংশগুলোই এখানে কিন্তু একটা রেজিস্টারের মধ্যে গিয়েছে। এটা যদি আমরা একটু ছবি দিয়ে দেখাই তাহলে এখান থেকে লাইনটা এই জায়গাতে লাইনটা গিয়েছে এই যে রেজিস্টারের মধ্যে, এখান থেকে আবার এখানে এসছে, এখান থেকে আবার ভিতরে নিজের ভিতরে নিয়েছে। লাইনটা কিভাবে নিয়েছে দেখেন, যে এই যে এখান থেকে এই মাথা থেকে নিচে আসলে এবার এখানে ক্লিক করলেন, আবার এই ক্যাপাসিটর হয়ে ভিতরে গেল, মানে B2 লাইন A2 তে নিল। কিন্তু তারপরে আবার একটা লাইন আছে যে দেখেন এই জায়গায় আছে, যে এটা হচ্ছে 2 নম্বর লাইন, যেটা হলো A4 এ গেছে, এটি কিন্তু একটা ক্যাপাসিটর। এখন কোনো কারণবশত যদি এখানে এই ক্যাপাসিটরটা উঠে যায় তাহলে কিন্তু অডিও বাজবে না। তাহলে এটা কিন্তু বিষয়, যেহেতু এটা পানি খাওয়া না এজন্য এত প্যারা আমাদের নেওয়ার প্রয়োজন নেই। সমস্ত প্রসেস সব ওকে থাকার পরে তারপর যদি কাজ না করে তখন আমাদের আইসি চেঞ্জ করতে হবে। তাহলে মোটামুটি এতটুকুন জানলাম যে লাইন, প্রাইমারি লাইন ভোল্টেজ, সেকেন্ডারি লাইন প্রোটোকল লাইন, এই দুইটা সমন্বয়ে একটা অডিও প্লে হবে ইনশাল্লাহ। তাহলে ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।